ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। কিছুদিন আগে আমি একটি ওয়াশিং মেশিন কিনেছি, সেটির ভিডিও অলরেডি আপনারা দেখেছেন কীভাবে আমি অনলাইন থেকে এটি অর্ডার করেছিলাম এবং সেটির আনবক্সিং ভিডিও। সো এখন এখানে প্রবলেমটা যেটা হয়েছে, আমি এখানে আমার ওয়াশিং মেশিনের ড্রেন পাইপটা যেখানে দিব এটা আসলে শর্ট হয়ে যায়। এখানে দেখেন, আমি মূলত এখানে ডবল লাইন করব। এখানে ওয়াশিং মেশিনের যে পাইপটা, ড্রেন পাইপটা, সেটাও আমি এখানেই সেট করবো। তো সেক্ষেত্রে এই পাইপটা যেটা ছিল ওয়াশিং মেশিনের সাথে এটা শর্ট হয়ে যায়। সো এই কারণে আমি অনলাইন থেকে একটি ড্রেন পাইপ অর্ডার করেছি, সেটি আমার হাতে এখন। সো চলুন দেখি। এটি হচ্ছে সেই পাইপটি। আমি মূলত দারাজ থেকে পাইপটি অর্ডার করেছিলাম। তো এটি দিয়ে ওয়াশিং মেশিনের ড্রেন লাইনটি এক্সটেন্ড করে নিব। তারপর এখানে আমি কিছু ফিটিংস কিনে এনেছি। এখানে টি আছে, এলবো আছে। তো আমার এখানে যে আপনাদের আমি যেই লাইনটি দেখালাম, এটাতে আমার 2 ইনলেট পোর্ট করা লাগবে। একটি হচ্ছে বেসিংয়ের লাইন যাবে, আরেকটিতে যাবে হচ্ছে আমার ওয়াশিং মেশিনের ড্রেন পাইপ। সো এখানে আমার 2টি ইনলেট পোর্ট লাগবে। সো সেই ক্ষেত্রে আমি এই কারণে এই ফিটিংসগুলো কিনে এনেছি। তো কীভাবে আসলে আমি কাজটি করছি আমি সম্পূর্ণ যেটা আমি আপনাদেরকে দেখাবো। এই ড্রেন পাইপটি আমি এখন আমার ওয়াশিং মেশিনের যে ড্রেন পাইপটি আছে সেটির সাথে আমার বলতে তোলা দিব, সেটির সাথে যোগ নেব। তো চলুন দেখো, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো কীভাবে কাজটি করা হবে। সেই ড্রেন পাইয়ে তো আমার এই ক্ষেত্রে পেটে মারতে, কারণ আমিও এটা দেখলাম এখানে একটু দেখুন, আপনাদেরকে যদি দেখাই। আচ্ছা, এখানে একটু ঢিলা হয়ে যায়। তো আমি এখানে এই জন্য সেট টেপ ইউজ করবো। আপনারা সেই ক্ষেত্রে যখন কাজ করবেন দেখবেন যদি অনেক সময় এটা খুব ভালোভাবে লেগে যায়। তো আবার এখানে যেহেতু ঢিলা হচ্ছে, সো আমি এখানে থ্রেড টেপ ইউজ করি। চলুন দেখুন কীভাবে এটা এমন সেট করলাম, আপনারা দেখতে থাকুন। আরও ছোট্ট কেটেছি তখন চলুন বেশ বাইক। আপনার প্রয়োজন মতো পেঁচিয়ে নেবেন। আমার যতটুকু প্রয়োজন আমি পেঁচিয়ে নিলাম। দেখুন এটি হয়ে গিয়েছে। সো আপনার যদি মনে করেন যে এটা তারপরেও আপনার কাছে যদি মনে হয় যে না আরও একটু টাইট করবেন, সেই ক্ষেত্রে আপনি হার্ডওয়্যারের দোকানে গিয়ে বলবেন পাইপের জন্য ক্লাম্প পাওয়া যায়। সো এটা মোস্ট প্রবাবলি 1 ইঞ্চি পাইপ হবে। 1 ইঞ্চি পাইপের জন্য ক্লাম্প পাওয়া যায়, আপনি সেই ক্লাম্প কিনে নিয়ে ওপরে লাগিয়ে দিবেন। তো হয়ে গেল আমার পাইপটি, কিন্তু দেখুন আগের চেয়ে কত বড় হয়ে গিয়েছে এখন। তো এটা আমি ইজিলি এখানে আমি ইউজ করতে পারবো, ইজিলি ইউজ করা যাবে। তো এখানে আমি ফিটিংসটা মূলত কীভাবে কী করলাম সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আমি যেভাবে দেখাচ্ছি আসলে এই পাইপটা এখন ওপরে উঠে গিয়েছে। সো আমার পানিটা ড্রেন করলে কিন্তু এখানে সে থেকে থাকবে, সো এটা ড্রেন হবে না। যদি পাইপের লেভেল এটার উপরে থাকে সেক্ষেত্রে হয়তো বা একটু আসতে পারে। আমি এভাবে রাখবো না, পাইপটা আমি কীভাবে রাখতেছি সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এখন এটা আমি এখানে রাখবো। আমি যে এটাকে এই ইনলেট পোর্ট 2টা করার জন্য যেই ফিটিংসগুলো কিনে এনেছি সেগুলো কিভাবে এখানে আমি লাগিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ফিটিংসগুলো আমি মূলত ওখানে ব্যবহার করবো। দেখেন আমি ফিটিংসগুলো একটু আগেই কিনে নিয়ে আসলাম। তো এটা আপনাদেরকে আমি দেখাই।
এই দুইটা এলবো আর হচ্ছে একটি টি, আমি মূলত এই দুইটা ফিটিংস আমি হার্ডওয়্যারের দোকান থেকে কিনে নিয়ে আসলাম। আর এই পাইপটা আমার ওই যেখানে আপনাদেরকে দেখালাম আমি ইনলেট পোর্ট করব, সো দুইটা পোর্ট করব, সেখানেই ছিল। আর এটা আমার লাগবে, এই কারণে আমি এখানে দুই ভাগ করে নিয়েছি। এটা আমি কিভাবে কেন লাগছে, আমি কিভাবে এখানে সেট করতেছি সেটা আপনারা দেখলেই বুঝবেন। যেহেতু আমার দুইটা পোর্ট লাগবে, সো আমি আপনাদেরকে আগেই বললাম যে একটি টি এবং একটি এলবো আমি কিনে এনেছি। দেখুন, এটা আমি যদি আমি এখানে লাগিয়ে দিই, আর এই এলবো এগুলো কিন্তু 1.5 ইঞ্চি এলবো, সো এগুলো আপনি হচ্ছে এভাবে লাগাতে পারেন না। এই কারণে আপনার এই শর্ট পিসগুলো লাগবে। আপনি দোকানে বললে এভাবে 1.5 ইঞ্চি এলবো এবং 1.5 ইঞ্চি পাইপ, একটু পাইপ কিনবেন, সেটাকে দুই ভাগ করে নেবেন। আমি যেভাবে দুই ভাগ করে নিয়েছি, এই আরেকটি পাইপ এখানে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন লেগে গেল। এখন আমি এই এলবোটি এখানে লাগিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু দুটি পোর্ট হয়ে গেল এখানে। এখন জাস্ট এটা যদি আমি ওখানে লাগিয়ে দিই, আমার দেখবেন খুব সহজেই আমি করে নিতে পারলাম। এখানে একটু বলে রাখি, এখানে একটি গাউন পাওয়া যায়, সো ওটা আসলে আপনি চাইলে ইউজ করতে পারেন, তাহলে লিকেজ হওয়ার সম্ভাবনা নেই। আর আমি নেই কারণ ওই একটু কাঁধের জন্য 150 টাকা দিয়ে গাউন কেনা আমি মনে করি না প্রয়োজন আছে। আর আমার যেহেতু গ্লু গান আছে, আমি এখানে গ্লু গান ইউজ করবো, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সো চলুন দেখি, এটা আমি আগে ওখানে সেট করে দেখাই আপনাদেরকে। সাথে আমার পেসিংয়ের যে পাইপটি সেটা আমি সব সাইড করে নিচ্ছি। ইন দ্য ফোর যদি তো ভালোভাবে না দিয়ে দিলেই শালার ব্যাংক আপনি ভালোভাবে না জানেন এখানে আর কোনো লিকেজ হবে না, লিকেজ আনবে না। তো সেই ক্ষেত্রে দেখুন আমার বেসিংয়ের পাইপটা এখানে চলে গেল। আর আমার ওই ওয়াশিং মেশিনের পাইপটি আছে, সেটি আমি দিয়ে দেব। এই তো দেখুন এখন এই অবস্থায় আর কি। দেখুন এখানে আমার বেসিংয়ের লাইনটি চলে গিয়েছে, আর এখানে আমার ওয়াশিং মেশিনের লাইনটি। তো এভাবে আপনি চাইলে আপনার ওয়াশিং মেশিনের ড্রেন পাইপের লাইন নিজেই করে নিতে পারেন। আমি যেভাবে করলাম, ভিডিওটি দেখলে আশা করি আপনি নিজেই পারবেন এটি। এখন দেখা যাক, যদি এটাতে আর কোনো আপডেটের প্রয়োজন হয়, সাপোজ আমার ড্রেনটা প্রপারলি যদি না হয়, সেই ক্ষেত্রে আমি এটার আপগ্রেডেশন আমি কি করলাম সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার টেপ এখানে আমি যদি পেসিংয়ের পানির লাইনটা ছেড়ে দিই, দেখুন আমার এদিক দিয়ে পানিটি এখানে পানি এদিক দিয়ে পাস হচ্ছে, বেসিংয়ের পাইপ এদিক দিয়ে পাস হচ্ছে। আর আমার ওয়াশিং মেশিনের যখন আমি এটা ড্রেন করব, তখন এই পানিটা এই পার্স দিয়ে ড্রেন হয়ে যাবে। সো আজকে এ পর্যন্তই। আমি পানির লাইনটা আপনাদেরকে ছেড়ে দেখালাম এই কারণেই যে কোথাও কোনো লিকেজ হচ্ছে কি না। সো আমার এখানে কোনো লিকেজ হচ্ছে না পানির, সো সেই ক্ষেত্রে আমি গ্লুগান ইউজ নাও করতে পারি। আর যদি কখনো হয় তখন আমি এখানে একটু গ্লু লাগিয়ে দেবো, যাতে পানিটা আর কি লিকেজ না হয়। দেখুন আমি আসলে সেই একটু আগে যেটা করেছিলাম সেটা এভাবে ছিল। সেই ক্ষেত্রে আমার প্রবলেম যেটা হচ্ছে, যদি আমি এটা খারাপভাবে এটার ভেতরে দেই, তো আমার ওয়াশিং মেশিনের যে ড্রেন লাইনটা বের হয়েছে সেটা অনেক নিচে, আর এখান দিয়ে পাইপটা আসলেন এটা অনেক উঁচুতে হয়ে যাচ্ছে। সো আমার যে ওয়াশিং মেশিনের ভেতরে যে পুরো পানিটা সেটা পুরোটা ড্রেন হবে না, এই লেভেলের ওপরে যে পানিটা থাকবে শুধু সেটা ড্রেন হবে। সো সেই ক্ষেত্রে আমি যেটা চিন্তা করলাম, আমি এটাকে একটু এদিকে ঘুরিয়ে দিব,
আর এখানে আমার যে ইয়াটা আছে হ্যাঙ্গিং করার জন্য, এটা আমি কেটে ফেলবো। কেটে এটার ভেতরে যাতে একটু ভেতরে যাতে এই পর্যন্ত চলে আসে, সেই ক্ষেত্রে পানিটা আশা করি ব্যাক করবে না। তাতে আমার হলো কি, এখানে যখন আমি এভাবে দেবো, এখানে লেভেলটা অনেক উঁচুতে চলে যাচ্ছে। আর এটা যখন আমি সরাসরি এভাবে দিয়ে দিচ্ছি, সেই ক্ষেত্রে আমার হচ্ছে পানির কী বলে, পাইপের লেভেলটা অনেক নিচে নেমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ড্রেন হতে খুব একটা প্রবলেম হবে না। আর যেটুকু পানি থাকবে, খুবই অল্প পরিমাণে থাকবে এখন, সেটা আমি হয়তো বা ওয়াশিং মেশিনটাতে আমার একটু আপ করতে হবে, যেহেতু আমার ফিটিংয়ের সিস্টেমটাই এখানে আমার এমন সিস্টেম নেই যে এটা আমি নিচ দিয়ে দিয়ে দিব। সো সেই ক্ষেত্রে আমাকে এটা বাধ্য হয়ে করতে হবে। আপনারা যখন কাজ করবেন এটা খেয়াল রেখে করবেন যে যদি যদি এই ড্রেন পাইপটা যেই লেভেলে আছে, আপনার ওয়াশিং মেশিন থেকে যেই লেভেলে বের হয়েছে, সেই লেভেলে নিয়ে এসে এভাবে যদি দিয়ে দিতে পারেন, এই কর্নারে ধরেন যে আপনাদের যদি কোনো থাকে, লাইন থাকে, ড্রেন লাইন থাকে, সেই ক্ষেত্রে আপনি জাস্ট দিয়ে দিলেই আপনার জন্য বেটার হবে। যেহেতু আমার ওই অপশনটা নেই, তাই আমি এভাবে করে নিচ্ছি। সো এখানে যদি দিয়ে দিই, এরপর আমি ওয়াশিং মেশিনটাকে হয়তো বা একটু হাইট বাড়িয়ে নিব, ওয়াশিং মেশিনের নিচে কিছু দিয়ে আমি একটু উঁচু করে নিব। আশা করি প্রবলেমটা থাকবে না, সলভ হয়ে যাবে। সো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।